ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত আলোকা ভ্লগে। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি চলে এসেছি আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে ভমিটিং সাউন্ড অ্যান্ড কাউস চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখবে। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য ভিডিওটিতে একটু ব্যাকগ্রাউন্ড প্রবলেম দেখাচ্ছে। তোমরা ভিডিওটিকে একটু অ্যাডজাস্ট করে নিও। এই দেখো, এতটাই কালেক্ট হয়েছে, দেখতে পাচ্ছ। তাই আমার কাউস অ্যান্ড ভমিটিং সাউন্ড ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও। তার জন্য আবার দেখাবে আবার একটি চ্যালেঞ্জ ভিডিওতে। এখন